হ্যালো সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? বকুলপুর সিজন 2 এর 401তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার উগান্ডা বিশাল এক লাঠি নিয়ে বেটি ভাইয়ের বীরের কারখানার দিকে রওনা করবে। আর যখন রওনা করবে ঠিক তখনই সেই উগান্ডার সামনে বাজবে আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ, এবং আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ বলবে, কী ব্যাপার, তুমি লাঠি নিয়ে কোথায় যাচ্ছ? তখন এই কথা শুনে উগান্ডা বলবে, আমি বেটি ভাইয়ের আস্তানায় যাচ্ছি, এখনই ওর বীর আস্তানা ভেঙে চুরে চুরমার করে দেব। আর এই কথা শুনে আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ বলবে, কেন, কি হয়েছে? তখন উগান্ডা বলবে, আপনি জানেন না যে বেটি ভাই দিবাকে খুন করার জন্য লোক পাঠিয়েছিল? আর এই কথা শুনে আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ বলবে, কি বলছো, সত্য নাকি? তাহলে তো দিবার অনেক সতর্কভাবে চলতে হবে। আর এই কথা শুনে উগান্ডা বলবে, না, দিবাকে সতর্কভাবে চলতে হবে না, সতর্কভাবে চলতে হবে বেটি ভাইকে। আর এজন্যই আমি বেটি ভাইয়ের আস্তানায় যাচ্ছি। এই গ্রামে কোনো বিড়ির কারখানা থাকতে পারবে না, সব কিছু ভেঙে চুরমার করে দেব। এই বলে ওখান থেকে চলে যাবে উগান্ডা সাহেব। আর অন্যদিকে উগান্ডা সাহেব ও দিবা আস্তানার দিকে রওনা দিলে সামনে আবার বাজবে গুড্ডি সাহেবের, এবং গুড্ডি সাহেব তখন দিবাকে বলবে, তোমাকে এতবার করে বললাম যে মানুষের পেটে লাথি মেরো না, তারপরও তোমরা বেটি ভাইয়ের আস্তানায় যাচ্ছ। আর এই কথা শুনে দিবা কোনো কথাই বলবে না। আর উগান্ডা বলবে, আপনি তাড়াতাড়ি পথ ছাড়ুন, আপনি কেন আমাদের পথে বাধা দিচ্ছেন? আপনি দয়া করে আপনার বাঁ হাতটি আপনার কাছে রাখুন। আর এই কথা শুনে গুড্ডি সাহেব বলবে, তুই কিন্তু কথা মাত্রাতিরিক্ত বলে ফেলেছিস, তুই কে সেটা ভেবে তারপর আমার সাথে কথা বলতে আসবি। আর এইসব যখন তর্কাতর্কি করবে তখন দিবা গুড্ডি সাহেবকে বলবে, আপনি এমনভাবে সাপোর্ট করছেন, মনে হচ্ছে তো যে বেটি ভাইয়ের সাথে আপনিও জড়িত রয়েছেন। আর এই কথা শুনে গুড্ডি সাহেব আর কোনো কথাই বলবে না। গুড্ডি সাহেব বলবে, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করো, আমি আর কোনো বাধা দেব না। আর এটি বলার পর গুড্ডি সাহেব চলে যাবে, এবং দিবা ও উগান্ডা সে বেটি ভাইয়ের আস্তানায় রওনা করবে, এবং সেই বিড়ির কারখানায় গিয়ে বেটি ভাইকে কোথাও খুঁজে পাবে না, এবং এক পর্যায়ে তাকে খুঁজে না পেয়ে আবারও তার বাড়িতে ব্যাক করবে আগামী পর্বে। বকুলপুর সিজন 2 এর 401তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 6 তারিখ, অর্থাৎ 6 মে শনিবার রাত 10টার সময়, শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেল।